হ্যালো এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মমি অ্যান্ড টিমটিম। শীত তো চলছে, একদম ঠান্ডায় আমরা সবে জমি ক্ষীর, আর তার সঙ্গে জুয়ের ভিজিট হবে না সেটা তো হতেই পারে না। শীতকাল মানেই চিড়িয়াখানায় আসা, আর সেই মতো আমরা চলে এসেছি জুতে। তো দেখো, জুতে এসে দেখতে পাচ্ছি পুরো ভিড়ে ভিড়, কারণ এত মানুষ জুতে আসতে ভালোবাসে। আর তার কারণ হচ্ছে উইন্টার সিজনে জু বা চিড়িয়াখানা উপভোগ করার একটা অন্য রকমের মজা রয়েছে। আর আমাদের আশাটা কতটা সার্থক হলো দেখো, এখানেই দেখা যাচ্ছে টাইগার, কিন্তু একদম ঘুমন্ত অবস্থায় রয়েছে। টাইগারটা ঘুমোচ্ছে একদম শীতের দুপুরে, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, লায়নটাও ঘুমিয়েছিল, টিম দেখেছে বলছে। হ্যাঁ একদম তাই। আর এখানে দেখো টাইগারটা একদম ভালো করে শীত ঘুম যাকে বলে, সে শীত ঘুম দিচ্ছে, তাই না? হ্যাঁ, এই দেখো টাইগারটা, ওই দেখো টাইগারটা, দেখতে পেয়েছো? না, ও তো ঘুমিয়েই আছে এখনো। আমরা আরেকটা টাইগারের কেজের সামনে এসেছি। এখানে কি করছে? এখানে টাইগারটা আমাদেরকে দেখছে, দেখো সবাইকে দেখছে, হালুম করে বলে, হালুম করে দেয় টাইগার। কেমন করে হালুম করে দেখি দাও। হ্যাঁ, আরে দেখো, হ্যাঁ একদম তাই। আর টাইগারটা পুরো সবাইকে দেখছে। ও একটু স্লিপি স্লিপি, কিন্তু ও ভাবছে কি করবে। যাই হোক, আমরা খুব এনজয় করছি আপাতত, তাই তো? আর একটু মাংকি অন্যদিকে আছে, এখন টাইগারটা দেখো। দেখো, হাঁ করো তো একটু। ও টাইগার, হাঁ করো তো একটু, টিমটিম বলছে, কিন্তু টাইগারটা হাঁ করছে না, তাই তো? হ্যাঁ, এই দেখো টাইগারটা ওয়াক নিচ্ছে এখন, ওর নিজের কেজের মধ্যে ওয়াক নিচ্ছে। হ্যাঁ, হাঁ করছে আবার। ও স্লিপি মনে হচ্ছে, দেখো স্লিপি স্লিপি বিহেভ করছে না? ও বাবা রে, দেখো দেখো কেমন করছে টাইগারটা। এবার আমরা এসেছি কোথায়? এটা কি টিম? ইয়েস, জিরাফ দেখতে। দেখো জিরাফটাও একদম আফটারনুনে, একটা উইন্টার আফটারনুনে পুরো সানরাইজ গুলো নেওয়ার চেষ্টা করছে, তাই না? খুব ঠান্ডা লাগছে মনে হচ্ছে দেখে, না? অনেক জিরাফ কি করে আসলো? অনেক জিরাফ এসে গেছে তো। অনেক জিরাফ ভিতরে ঢুকতে পারে? ঢুকছে তো, দেখো। হ্যাঁ দেখো, অবজারভেশন দেখো, ভেতরে ঢুকছেই দেখো, এখান থেকে আরেকটা জিরাফ আসছে, দেখো বড় জিরাফ। এই তো তুমি দেখো জিরাফটাকে, দেখো। তুমি ফটো তুলো না, আমরা ফটো তুলছি, তুমি দেখো না। না তুমি ফটো তুলো না, এখন একটু দেখো জিরাফগুলোকে, দেখো ওই দেখো ওয়াক নিচ্ছে জিরাফটা, ও কতটা সামনে যাচ্ছে ওইদিকে, দেখো না? এই আবার চলে আসছে নিজের ঘরের দিকে। কি বিগ না, কি টল হয়। তুমি জানো টলেস্ট অ্যানিমাল কি কাকে বলে? সব থেকে টল কোন অ্যানিমাল হয়? জিরাফ। ইয়েস। ওই দেখি এবার কি দেখবো আমরা? মাংকি তো নেই দেখলাম না, ঢোকার সময়। চলো আরেকবার দেখবো যে কি আছে। দেখো জিরাফগুলো দেখো কি সুন্দর ওয়াক নিচ্ছে, দেখো। শিম্পাঞ্জি দেখবে? আগে জিরাফটা তো দেখো ভালো করে। এই দেখো, তুমি বলছিলে না বাড়িতে যে জিরাফ দেখবো জিরাফ দেখবো, এই দেখো জিরাফগুলো, এই দেখো। চলো এবার আমরা ওয়াক নিচ্ছি, ওই যে টিমটিম যাচ্ছে। আমি তাহলে কোথায় যাচ্ছি? চলো, এই যে লেকটা দেখো, লেকটা কি সুন্দর লাগে। প্রত্যেকবার জুতে এসে আমরা এই লেকটা অবশ্যই একবার ক্রস করি, আর ক্রস তো করতেই হয়, কারণ ক্রস না করলে ওইদিকে জিরাফটা থাকে। এই লেকটা ক্রস করলে আর খুব ভালো লাগে এই লেকটা দেখতে। লেকের মধ্যে অনেক ফিশ রয়েছে, তাই না? চলো এবার আমরা এসেছি, এটা কি দেখতে? এলিফ্যান্ট। কোথায়? না এটা এলিফ্যান্ট না, এটা তো হিপ্পোপটেমাস। ওই দেখো ওয়াটারের ভেতরে, এই যে দেখেছো হিপ্পোপটেমাস ওয়াটারের ভেতরে। আমি তো এই যে এখানে। দেখো হিপ্পোপটেমাসটা কি করছে আন্ডার দ্য ওয়াটার, ওয়াটারের মধ্যে, দেখতে পাচ্ছ? আর এবার এটা কি? ওই দেখো লায়ন। হ্যালো, একটা লায়ন একটা লায়নেস, দেখো
আসো আসো, কি ভয়, এসো এসো। দেখো এনজয় করো, জু আসবে বলছিলে, এনজয় করো। কি সুন্দর না লাইনটা। ও ডেঞ্জারাস কিন্তু, সামনে যেতে নেই কখনো লাইনদের। টাইগার, লায়ন এগুলো সব ওয়াইল্ড অ্যানিমালস, জানো। আর এবার কি দেখবো আমরা? এই দেখো তোমার ফেভারিট অ্যানিমাল কি এটা? হ্যাঁ, তোমার ফেভারিট অ্যানিমাল কোনটা? কি? জিরাফ তোমার ফেভারিট অ্যানিমাল? ওকে, আমরা অনেক জিরাফ দেখেছি আজকে, এবার অ্যানিমালস দেখতে এসেছি, অন্য অ্যানিমালস। আর এবার আমরা কি দেখছি? এটা কোন অ্যানিমাল? এটা জিরাফ না, এটা সেটা এলিফ্যান্ট। কোথায়? এই যে এলিফ্যান্ট, ভেতরে ভেতরে দেখো, দেখতে পাচ্ছ না? এই যে দেখো, দেখতে পাচ্ছ এবার? প্লে করছে ওরা। আমি এবার কি দেখবো? এই দেখো না, এটা দেখো, এলিফ্যান্টটা দেখো, ওই দেখো এলিফ্যান্ট। দেখো এলিফ্যান্টটা বাথ নিতে চাইছে এখন। বাপরে, এত উইন্টারের মধ্যে এখন বাথ নেবে বলছে। দেখো ওই দেখো প্লে করছে, ওরা দুজন প্লে করছে। এলিফ্যান্ট ঠান্ডা লাগছে না? জিজ্ঞেস করো। ঠান্ডা লাগছে না? লাগছে। এই দেখো এলিফ্যান্ট গুলো প্লে করছে, দেখো নিজেদের মতো করে। একটা জিনিস দেখবে? কি? এই দেখো, হ্যাঁ দেখছি তো এলিফ্যান্ট। ওলি বাবালি। একটা জিনিস দেখবে মা? হ্যাঁ বলো, দেখো তুমি এলিফ্যান্টটা দেখেছো ভালো করে? মা, এই জিনিসটা দেখবে? হ্যাঁ, তুমি এলিফ্যান্টটা দেখেছো ভালো করে? এই দেখো এবার নটি নটি করছে। টিমটিম এখন যাচ্ছে এলিফ্যান্ট দেখতে। হ্যাঁ আসছি আমি। কি করছো এটা? আরে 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 আরে, এই দেখো এলিফ্যান্ট এসে গেছে। আমি রেডি। এই যা আমরা কোন অ্যানিমাল দেখতে যাব? টিমটিম বলো, তুমি কোন অ্যানিমাল দেখতে যাব? ডিয়ার। ডিয়ার? আচ্ছা দেখি কোথায় আছে ডিয়ার। এই যে আমরা ভীষণ এনজয় করছি। আর এরকম একটা উইন্টার সিজনে যদি জুতে না আসা হয়, খাই আমরা। আর তোমাদেরকে বলছি যে কিরকম খেতে, তারপরে জুতে আর কি কি করছি আমরা সেটা দেখাবো। হ্যাঁ, তোমার ফ্রাইড রাইস দেবো। চিকেন নাগেটস, টিমো চিকেন নাগেটস খাচ্ছে সস দিয়ে। ইয়ামি বাবা, ইজ ইট ভেরি ইয়ামি? খুব ভালো লাগছে। মামা, আমি এটা কেকের মধ্যে বানাই। এবার জুতে এসে আমরা আরেকটা নতুন অ্যাডিশন দেখলাম, সেটা হচ্ছে ফ্লাওয়ারের একটা গার্ডেন। সব জায়গায় পুরো মেরিগোল্ডের, অনেক মেরিগোল্ড এখানে। এটা আগে দেখিনি। আর উইন্টার সিজন যেহেতু, সব মেরিগোল্ডগুলো ফুটে রয়েছে আর খুব সুন্দর লাগছে, তাই না টিম? সুন্দর লাগছে না? আরো অ্যানিমাল দেখবো। আরো অ্যানিমাল দেখবো তো, আগে দেখো ফ্লাওয়ারটা দেখো। ওয়াও, না ফ্লাওয়ার এরকম ছিটতে নেই। না, চলো এবার আমরা কোথায় যাবো? এবার অন্য অ্যানিমালস দেখতে যাবো। আর কোথায় কি অ্যানিমালস আছে চলো দেখতে যাই আমরা, তাই না? ঠিক আছে, আমি দেখে কোথায় বল? এই তো দেখতে কোথায়? পাচ্ছো? ভিতরে? হ্যাঁ, এই দেখো দেখো, বস ওই যে, কোথায় ব্যাট? এই তো, কোথায় কান? ওই যে বার্ডস। এই দেখো ম্যাকাও, দেখো টিম ম্যাকাও। কোথায় নাকাও? এই যে ম্যাকাও, কতগুলো কি কালারফুল হয় ম্যাকাও। দেখো কি কি কালার আছে, দেখো ব্লু আছে, রেড আছে। এই দেখো, এই দেখো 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 দেখো, কতগুলো একসঙ্গে বসে আছে পুরো। ওয়াও, কত ম্যাকাও দেখো টিম। ওয়াও, হ্যাঁ ওই দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, ওইদিকেই। বাবারে কি সুন্দর ম্যাকাও গুলো। হ্যাঁ, একসঙ্গে বসে আছে দেখো সব ম্যাকাও। ওয়াও, কি ভালো লাগছে। হ্যাঁ সফাই দিয়েছি। হ্যাঁ, জলের মধ্যে। হ্যাঁ। আচ্ছা এআই শব্দটা দে, এআইটা খাবে। এবার আমরা চলে এসেছি ডিয়ারের কেজে। কতগুলো ডিয়ার দেখো, হর্ন আছে দেখেছো হেডে। বড় অঙ্কল।
কত ভয়ঙ্কর এখানে। দারুণ এনজয় করলাম আজকে আমরা। তোমরাও যদি এনজয় করতে চাও জু উইন্টার সিজনে তাহলে চটপট করে চলে আসো আর দেখতে থাকো মমি এন্ড টিম টিম। সাবস্ক্রাইব করতে ভুলো না।